আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আলোচনার টপিকসটা হচ্ছে, অনেকেই বিভিন্ন সময় মনে করেন যে একজন এইচভিএসি ডিজাইন ইঞ্জিনিয়ার অথবা যে কোনো সেক্টরের একজন ডিজাইন ইঞ্জিনিয়ার শুধুমাত্র অটোকেট শিখলেই ডিজাইনে চাকরি করা যায় বা একজন ডিজাইন ইঞ্জিনিয়ার হিসেবে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। এবং কি অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, ডিজাইন সেকশনের চাকরি ভালো হবে নাকি মেনটেন্যান্সের চাকরি ভালো হবে নাকি প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি ভালো হবে। তো সবগুলো বিষয় একটার সাথে আরেকটা জড়িত। সেই বিষয়গুলো আমি চেষ্টা করব খুবই সংক্ষিপ্ত রূপে আপনাদের সাথে কিভাবে তুলে ধরা যায়। তো এর আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত একটা জিনিস চিন্তা করতে হবে, যে জিনিসগুলো আসলে আমার নিজে বলতেই আসলে বাজে লাগে, কারণ প্রত্যেকটা ভিডিও দিয়ে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তারপরেও আপনারা কনফিউজ থাকেন। তো তাতে কোনো সমস্যা নাই, হয়তো বা বুঝতে প্রবলেম হয় বা আমিও বোঝাতে পারি না আপনাদের। তো সব কিছু নিয়েই আজকে আবার প্রথম থেকে আলোচনা করব। একটা জিনিস চিন্তা করতে হবে, একজন ডিজাইন ইঞ্জিনিয়ার মানেটা কি, একজন ডিজাইন মানে কি, ডিজাইনটা আসলে বলতে কী বোঝায়। তো ডিজাইন এর আপনার যদি বাংলা যদি আপনি ব্যাখ্যা করতে যান এই শব্দটা, ডিজাইন এবং কি ড্রয়িং, এটার বাংলাতে আমার জানা মতো আমিও বোঝাতে পারছি না, যে একটা পরিকল্পনাকারী এবং কি নকশা প্রণয়নকারী হিটিং, ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশন সেক্টরের। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি না জানেন যে কোন জায়গাটাতে কী টাইপের এয়ার কন্ডিশনিং প্রয়োজন, তাহলে আপনি ডিজাইনটা করবেন কিভাবে? বা আপনি যদি না জানেন যে কোন জিনিসটার মেনটেনেন্স করা কঠিন, কোনটা মেনটেনেন্স করা সহজ, তাহলে আপনি ডিজাইনটা করবেন কিভাবে? আপনি যদি না জানা থাকে আপনার মনের ভিতর যে কিভাবে একটা জিনিস ইনস্টলেশন করতে হয়, আপনার যদি ইনস্টলেশনের আইডিয়াই না থাকে, তাহলে আপনি ডিজাইন কিভাবে করবেন, মানে আপনি পরিকল্পনা কিভাবে করবেন? তার মানে কোনো একটা প্রজেক্ট ডিজাইন ওই সময় করতে হয় যখন ডিজাইন করার আগে সেই প্রজেক্টটা নিয়ে আপনার মনের ভিতর বা আপনার মাথার ভিতরে সেই প্রজেক্টটার ফিউচার পর্যন্ত চিন্তা করতে হয়, যে আজকে আমি এই প্রজেক্টটা যদি আমি ভিআরএফ এয়ার কন্ডিশনিং করি, 20 বছর পরে এই প্রজেক্টের ভবিষ্যৎ কী দাঁড়াবে, বা আমি যদি একটা এয়ার কুল চিলার করি 20 বছর পরে ভবিষ্যৎ কী দাঁড়াবে, বা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিং করলে তার ভবিষ্যৎ কী দাঁড়াবে, বা এখন কী অবস্থা হবে। তার মানে আপনার একই সাথে একটা প্লান্টের স্থায়িত্ব চিন্তা করতে হয়, মেনটেনেন্স কতটা সুবিধা হবে সেটা চিন্তা করতে হয়, এমনকি কত টাকা খরচ হবে সেই জিনিসটা আপনাকে চিন্তা করতে হয়। তো যারা এই জিনিসগুলো চিন্তা করতে পারে, একদিনে তো আসলে বাইক কেউ শিখতে পারে না। তো দীর্ঘদিন কাজের অভিজ্ঞতার সাথেই মানুষ চিন্তা করতে পারে, ডিসিশন নিতে পারে যে কোথায় কী টাইপের চিলার দরকার নাকি স্প্লিট টাইপ দরকার, বা মানে যে কোনো কিছু একটা মেশিন সিলেকশন, বা যে কোনো টাইপের ডিজাইন ইঞ্জিনিয়ার হন না কেন, হন সেটা সিভিল ইঞ্জিনিয়ার, হন সেটা আর্কিটেক্ট, বা যে কোনো টাইপের হতে পারেন আপনি। তাহলে আপনাকে মনে মনে আগে চিন্তা করতে হবে সেই প্রজেক্টের বর্তমান সিচুয়েশন, ভবিষ্যতে মেনটেনেন্স এবং কি তার স্থায়িত্বকাল। যে ব্যক্তি ডিসিশন নিতে পারবে সেই একজন ডিজাইনার। তো অনেকেই মনে করেন শুধু অটোকেট শিখে বলছে আমি তো ডিজাইন শিখতে পারি। ভাই, আপনি অটোকেট শিখেন নাই, আপনি হতে পারেন একজন ডিজাইনার ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, সহকারী হিসেবে। আপনি শুধুমাত্র যাকে বাংলা ভাষায় বলতে পারি যে আপনাকে ইনস্ট্রাকশন দেবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি চিত্র অঙ্কন করবেন, যেটা ডিজিটাল মাধ্যমে, যেমন অটোকেটের মাধ্যমে আপনি ড্রয়িং করতে পারবেন, কিন্তু ডিজাইন করতে পারবেন না। হ্যাঁ, প্রথম অবস্থায় আপনি এই ড্রয়িং করতে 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 একসময় ডিজাইন ইঞ্জিনিয়ার হতে পারবেন। তো তাহলে আমার মনে হয় আমি আপনাদের সংক্ষিপ্ত করে হলেও আমি আপনাদের অ্যান্সারটা দিতে পারছি যে আসলে কোনটা কোন জবের জন্য ভালো। তাহলে তার মানে যে একজন পূর্ণাঙ্গ ভালো ডিজাইন ইঞ্জিনিয়ার, তার কাছে একজন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা এইসব কাজ শেখা কিছুই না। তার মানে তার এই আইডিয়া যদি না থাকে, তাহলে তো সে একটা বড় ভালো ডিজাইন ইঞ্জিনিয়ার হতে পারবে না। হ্যাঁ, হতে পারে যে একজন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার যে অভিজ্ঞতা থাকে মেনটেন্যান্স করার, একটা ডিজাইন ইঞ্জিনিয়ার হয়তো বা ততটা না থাকলেও কিন্তু 80% ধারণা তার থাকে। তা নাহলে সে ডিজাইন করতে পারবে না, সে চিন্তা করতে পারবে না, সিলেকশন করতে পারবে না। বা একটা সার্ভিস ইঞ্জিনিয়ারের যে নলেজটা থাকে, বেসিক ধারণা হলেও একজন ডিজাইন ইঞ্জিনিয়ার থাকতে হবে। কিন্তু একজন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারের ডিজাইন জানাটা জরুরি না। বা সার্ভিস আর মেনটেন্যান্স এটা কাছাকাছি। বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার সার্ভিস শিখলে প্লাস পয়েন্ট, বা তার ডিজাইন জানাটা জরুরি না, ড্রয়িংয়ে থাকবে, সেই ড্রয়িং অনুযায়ী সে কাজ করে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই, যদি আপনি ডিজাইন ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে আপনাকে অনেক সাধনা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। অবশ্যই অন্যান্য জবের তুলনায় ডিজাইন ইঞ্জিনিয়ারদের সামাজিকভাবে বলেন বা অর্থনৈতিকভাবে কিছুটা হলেও বেনিফিটেড হয়, যদি সে ভালোভাবে স্টাডি করতে পারে,
লেগে থাকতে পারে। তো ভালোভাবে স্টাডি এবং কি লেগে থাকতে পারলে যে কোনো ডিপার্টমেন্টই আপনার জন্য ভালো হতে পারে সেটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার, হতে পারে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা ডিজাইন ইঞ্জিনিয়ার। তো ধন্যবাদ সবাইকে। আবারও রিকোয়েস্ট করতেছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।